হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ফার্মা ক্লিনিক। আমি এই ভিডিওতে অ্যাসকোইল এলএস সিরাপের সম্বন্ধে কথা বলবো। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট আছে, এই রকম ভিডিও ও হেলথ টিপস পেতে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। অ্যাসকোইল এলএস সিরাপের উপাদান অর্থাৎ কম্পোজিশন, সংরক্ষণ অর্থাৎ স্টোরেজ, ব্যবহার অর্থাৎ ইউজেস, এমওএ অর্থাৎ মেকানিজম অফ অ্যাকশন অর্থাৎ কীভাবে কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ সাইড এফেক্ট, ডোজ অর্থাৎ ডোজেজ, সাবস্টিটিউট অর অল্টারনেটিভ ব্র্যান্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই অ্যাসকোইল এলএস সিরাপটি তৈরি করেছেন গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। উপাদান অর্থাৎ কম্পোজিশন, এটিতে আছে অ্যামব্রক্সল, লিভোসালবুটামল অ্যান্ড গুয়াইফেনেসিন। অ্যামব্রক্সল আছে 30 mg per 5 ml, লিবোসালবুটামল আছে 1 mg per 5 ml, গুয়াইফেনেসিন আছে 50 mg per 5 ml। স্টোরেজ অর্থাৎ সংরক্ষণ, স্টোর বিলো 30 ডিগ্রি সেন্টিগ্রেড, 30 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখতে হবে। ব্যবহার অর্থাৎ ইউজেস, এটি একটি কম্বিনেশন ঔষধ। এটি ব্যবহার করা হয় সর্দি কাশিতে। এটি সাহায্য করে সর্দিগুলোকে পাতলা করতে এবং বাহির বার করতে। এটি ব্যবহার করা হয় রানি নোজ, স্নেজিং, ইচিং অ্যান্ড ওয়াটারি আই থেকে রিলিফ পেতে। শ্বাসকষ্টতে এটি ব্যবহার করা হয়, শ্বাসকষ্টতে রিলিফ পাওয়া যায় এটি খেলে। মেকানিজম অফ অ্যাকশন অর্থাৎ কীভাবে কাজ করে, অ্যাসকোইল এলএস সিরাপটি দি মেডিকেশন থিনস মিউকাস ইন দি নোজ, windpipe and lungs by making it easier to cough out. This medicine works by blocking a certain natural substance known as histamine that your body makes during an allergic reaction. পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ সাইড এফেক্ট, বমি, ডায়রিয়া, মাসেল ক্রাম্প, মাথা ব্যথা, চামড়াতে র্যাশ হতে পারে, হার্ট রেট বৃদ্ধি করে, কিন্তু এগুলো টেম্পোরারি, পার্মানেন্ট নয়। ডোজ অর্থাৎ ডোজেস, বড়রা 10 ml দিনে 2বার খেতে পারে। বাচ্চারা অ্যাবভ 5 years to 10 years 5 ml করে দিনে 2বার খেতে পারে। সাবস্টিটিউট দ্য অল্টারনেটিভ, সালভিন এলএস, অ্যাস্থালিন এক্স, নরভেট এলএস, চেরিকপ এলএস, লিবোলিন প্লাস, রিসাস এলএস, মিউকোলাইট এলএস। থ্যাংকস ফর ওয়াচিং অ্যান্ড সাবস্ক্রাইবিং।